الله النبي صفوان بن غوي قالين الله نبي اكتو داني يغارين الله نبي نستي دلغلين الله نبي جاني يدين الله نبي شوني يدين او بابا سامان چلو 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 سفر خانا شروع کوئي الله رسول سغامي حسن سفيرام رضي الله تعالى عنه بيتي مانتولا شروع کوئي دين بيتي مانتولا شروع کوئي دين اتو ما آلو تين دين اتو ما آلتو دين الله نبي گشه گشه جاني يدين الله نبي شوني يدين حضرت سفیرم رضی اللہ تعالیٰ عنہ ایک آگا پیٹے کھورے تو تو مال کوئی نیتیں جنے بولن سبحان ہر ایک تو جنے بولن سبحان ساتھا اوٹین مطن مال انہیں ایک آگا بوئی تھے خلی نبی پاک زبان شریف تے کے بولی تھے سفینہ جہاں لما ابن حضر اسکلانی رحمت اللہ حجت المحدث انا کتاب لکھے جن الاصابہ فی تمہیج صحابہ الاصابہ فی تمہیج صحابہ ابن حضر اسکلانی رحمت اللہ لکھے جن وہ کتاب انہیں لکھے جن صحابہ دلو گورے لکھے جن کتاب انہاں نام چلو حضرت قائس حضرت قائس رضی اللہ تعالیٰ نبی پاک کوئی جن دیکھے فیلن سفینہ قائس نام بھولے گا لو اس سفینہ نامیں شبہ چینے پر جرے بھولے رضی اللہ تعالیٰ مستدرہ کے حاکم بولا تھا حدیث شریف پر کتاب آتی مستدرہ کے حاکم وہی کتاب اٹھا واقعہ ہے حضرت سفینہ شبہ نے بار کوئے گا لے وہ شبہ کرم وہ امار مرم بی باب درم پانی جہاں دیکھوئے جہاں شروع کنے دیرین جہاں ستا نوشتو خوئے گا لو جہاں ستا نوشتو خوئے گا لو حضرت سفینہ رضی اللہ تعالیٰ عنہ بیشے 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 شمدر پارے چنے گنے شمدر کنار آئے چنے گنے شمدر پارے اٹھے گنے وہ شبہ کرم حضرت سفینہ رضی اللہ تعالیٰ شمو دور پانے اٹھے گرے حضرت سفینہ دیکھتے بیرے حضرت سفینہ دیکھتے بیرے شمو دور پڑو بڑو شکو گلی ہاں کریا جن کا بیل مونے حضرت سفینہ جانیے دیرے حضرت سفینہ شریعے دیرے یا بار غرز انا مولا رسول اللہ گے صلی اللہ علیہ وسلم اے تم دور شکو ہمی انہوں کیوں نہ آئے ہمی غلام اللہ نبی آزاد کرا غلام جنہیں بنو سبحان آلیت تو جنہیں بنو سبحان جہاں نوشت ہو یہ پارے اٹھے دیں گے شنگو کھابے مستدرہ کے حاکے میشے چھے یا عبال حریس اے جنگول شنگو جنگول شنگو لکھا ڈاک نام عبال حریس ابو نمانے باب حریس مانا تسناس تسناس کو رب اٹھا لنڈو بھنڈو کرے پڑے یا عبال حریر اے جنگول شنگو انا مولا رسول اللہ صلی اللہ علیہ وسلم امی غلام اللہ نبیر عزاد کرا غلام جرے والے جرے والے جبے نا فسمیا سمیا یا سوامن شنا فسمیا جے انہر کو تا شنے جے شنگو زبانے آواز کو جے تک تک سفینہ چینے پہ دیتی تمہیں ہولے بشو نبیر آزاد کرا گلام جورے والے جورے والا کہا لگا کتاب ایسے تھے صحابانا صفورے بان ہوئے مادے مادے دیری ہوئے گلے اور جنگولے کا جداریے جاتے داریے بودے جنگولے نحنو من اصحاب رسول اللہ صلی اللہ علیہ وسلم سبحان اللہ والا نحنو من اصحاب رسول اللہ صلی اللہ علیہ وسلم امرا غلام اللہ رسول صحابہ آج کے رات ہمارا یہ کہنے تھا آج کے رات ہمارا جنگل کاٹا بو فخرج منہا تمہارے کہنے تھے کہ بار ہوئی جاؤ کتاب ایسے تھے اللہ پاک حکم ہمارا نبی پاک صحابہ دے تو جنگل دھارے تھاکا جنو اوئی پوشورا کوئی علاقہ تا فاکا کرے دی صحابہ دے تھاکا ربوستہ کرے دی تو جو رہے وہ
حضرت سفینہ بجانا مولا رسول اللہ صلی اللہ علیہ وسلم فسمیا শুনে আওয়াজ করে দূরে চিনে ফেলেছে হযরত সাফিনা বলে মুতাযিলাকে হাকেম এসেছে যে জঙ্গলের সিংহ এই মাথাটা দিয়ে আমাকে ধাক্কা মারছে মাথাটা দিয়ে আমার পিছনে কোমরে ধাক্কা মেরে জঙ্গলের বাইরে রেখে দিয়ে আওয়াজ করে জবানে ফাহম হামাত ফাহম হামাত এই আওয়াজ করে বুঝাচ্ছেন সাফিনা আমরা বিদায় জানাচ্ছি জোরে বলে سبحان الله বলো কেউ কেউ বলেছে এই ফাহম হামাত দিয়ে বুঝিয়েছেন সাফিনা বিশ্বনবীর দরবারে গিয়ে আমাদের তরফ থেকে সালামটা জানিয়ে দেবেন জোরে বলো আর জোরে বলা যাবে না জঙ্গলে পশু আমার নবীকে চিনছে জঙ্গলে পশু নবী সাহাবাদের চিনছে এখন কি চেয়েছে ওরা আমার নবীকেই চিনছে কথা ঠিক বলছেন না নবী চিনছেন উস্তাদ مسند بزار بولے حدیث کے تا مسند بزار اللہ رسول بولے تھے حیاتی خیر لکم وفاتی خیر لکم حیاتی خیر لکم وفاتی خیر لکم আমি নবী তোমাদের মধ্যে থাকাটা তোমাদের জন্য উত্তম আর আমি নবী তোমাদের চোখের আড়াল হওয়া ওটাও তোমাদের জন্য উত্তম তারপরেই নবী বলেছেন তো উরাদ আলাইয়া আমান আমি নবী আমার অফাতের পরে তোমাদের আমলগুলোকে আমি নবী আমার উপর পেশ করা হবে রাধানগর এই মাদ্রাসা যে মাহফিলে বসেছি আমাদের আমলটা আল্লাহ পাকের হুকুম আমার নবী পাকের দরবারে পৌঁছেছে আলহামদুলিল্লাহ মন খুশি হয়ে বলা গেল না আলহামদুলিল্লাহ তো আলাইয়া আমালুকুম তোমাদের আমল আমি নবী আমার উপর পেশ করব ফামা রাআইতু মিন খাইরি সুবহানাল্লাহ বলে আমি নবী যখন তোমাদের ভালো আমলগুলো দেখব খাইরি উত্তম হামিদুল্লাহ আমি নবী আল্লাহর শুকরিয়া আদায় করতে থাকব জোরে বলে وما رأيت من شر على من نبي جفر أمت الخراب كاجمون دیکھو استغفرت الله لكم أمي نبي روضة شريف شوي الله دربار استغفر كتے تاري এবার আমাকে বলে নবী যদি নাউজ বিল্লাহ মরে পচে গলে গেলেন তাহলে নবী শুকরিয়া আদায় করবেন কি করে কবরে রওদা শরীফে শুয়ে আমাদের আমল দেখবেন কি করে আর আল্লাহ আমাকে দরবারে শুকরিয়া আদায় কিভাবে করবেন আর উম্মতের জন্য ইস্তেগফার কিভাবে করবেন তার মানে আমাদের নবী সশরীরে জিন্দা অবস্থায় আছেন জোরে বলে আর জোরে বলা যাবে না যারা বিয়াদবি করছেন তাদের কাছে আমার বলা কত গুরুত্ব তেজ আছে একটু দেখব নবী রওজা শরীফের পাশে দাঁড়িয়ে চিল্লে চিল্লে কথা বলা যাও বাস এটাই কুরআন শরীফ 26 পারা সূরা হুজুরাত 2 নম্বর আয়াত ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ সাওতাকুম ফাওকা সাওতি নবী ওয়ালা তাজহারু লাহু বিল কাওলি কাজহারি বা'দিকুম লি বা'দি আন তাহবাত আমানুকুম ওয়া আনতুম লা তাশকুরু সূরা হুজুরাত 26 পারা 2 নম্বর আয়াত এই আয়াতটা নবী পাক রওজা শরীফের গায়ে লেখা আছে যারা বলেন নবী মরা পচে গেল গলে গেল তাদের কাছে আমার অনুরোধ কত ঈমানে আর কত গুরুত্ব তেজ আছে আমি দেখতে চাই রাসূলুল্লাহ রওজা শরীফের কাছে দাঁড়িয়ে আজো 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 আল্লাহকে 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 আল্লাহর সাথে শপথ করে বলছি এই আয়াত এর হুকুমটা রহিত নয় এই আয়াত হুকুমটা রহিত নয় এই আয়াত রহিত নয় আল্লাহকে আল্লাহর তাকের কসম আজো কেউ যদি রাসূলুল্লাহ রওজার কাছে দাঁড়িয়ে চিল্লে কথা বলে জোরে কথা বলে বিয়াদবি করে তার আমল ধ্বংস হয়ে যাবে কিয়ামত পর্যন্ত ধ্বংস কত তোমার ঈমানের জোরাতে গুরুত্ব তে যাচ্ছে রাসূলুল্লাহ রওজার কাছে দাঁড়িয়ে আজ তুমি বলে কিয়ামত পর্যন্ত এই আয়াতের হুকুমটা থাকবে রাসূলের আওয়াজ যদি জোরে হয়ে যায় আল্লাহ পাক বলতে আমল ধ্বংস হয়ে যাবে ওয়া আনতুম লা তাশউরুন তোমাদের জ্ঞানের বাইরে কিভাবে ধ্বংস হবে আল্লাহ পাক আমাদের ফিতনা থেকে হেফাজত করে দেন বলুন আমি বলেন আমি সানাউল্লাহ সিদ্দিকী যদি ভুল হয় আমার থেকে দূরে চলে চলে আমি নবী এবং আমার সাহাবা
এই দলটার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত জোরে বলেন আজরে বলবেন না আজরে বলা যাবে না আল্লাহ আমাদের ওই পথের পথিক করেছে বলুন আলহামদুলিল্লাহ হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা সিয়ারুল মিন হায়াতিস সাহাবা নবী পাকে দরবারে গেলে মুসলমান হলে নবী পাক নাম দিয়ে দিন আব্দুর রহমান সিয়ারুল মিন হায়াতিস সাহাবা এসেছে নবী দরবারে থাকতেন তো এক তারিখ এত খিদে লেগে যতদিন নবী হায়াতে ছিলেন দুনিয়ায় উনি বিবাহ করেন এক তারিখ এত খিদে লাগলো পেটে পাথর মেদে রাস্তা ধারে বসে আছে বড়টা খোদা এই চিন্তায় বসেছেন সাহাবারা এই রাস্তা দিয়ে যাবে আমাকে দেখলে পেটে পাথর মেদে বসে আছে মায়া হবে আমার হাতটাকে ধরে খেতে নি কিন্তু মুখ ফুটে লজ্জায় বলতে পারছে কিছুক্ষণ পরে দেখছে ওই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সুবহানাল্লাহ বলে আবু হুরায়রা কোরআন শরীফ আর হাদিস শরীফের এই খোদার চোখে খাওয়ালে ফজিলতটা কি ওইটা শোনাচ্ছেন যাতে উনি ওই গুণ শুনে পেটে পাথর থেকে একটু মায়া হয় সিদ্দিক আকবর এলেন ব্যাখ্যা দিলেন চলে গেলেন সাথে নিয়ে গেলেন বড়টা খোদা লেগে গেছে কিছুক্ষণ পরে দেখলো ওই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসেন হযরত ফারুক আজাদ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একই উনিও এলেন ব্যাখ্যা দিলেন চলে গেলেন সাথে নিয়ে বড়টা খোদা পাথর বেঁধে বসেছেন সিয়ারুল মিন হায়াতিস সাহাবা কিছুক্ষণ পরে দেখে ওই রাস্তা দিয়ে দেড় দুনিয়ার বাদশাহ হেঁটে হেঁটে আসছে ধরে বলবেন না আল্লাহর নবী সাথে করে এনে ঘরে নিয়ে গেলেন মাকে কি জিজ্ঞাসা করেন নবী আমাদের মা কিছু খাবার আছে মানে হুজুর খাবার নাই তবে আপনার একটা সাহাবী কিছু দুধ হাদিয়া করে গেছে নবী দুধের পাত্র নিয়ে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা এর হাতে দিয়ে দিলেন ধরো মানে দুধের পাত্র পেয়ে খুশি খালি নবীর হুকুমের অপেক্ষা খালি যদি বলে যে পান কর যে খোদা লেগেছে একটুও থাকবে না খালি নবীর হুকুম এই পাত্রটা নবী দিয়ে বাজায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা যাও মদিনার মসজিদে আমার কিছু সাহাবা আছে যে সাহাবাদের আসহাবে সুফা বলা হয় বাড়ি ছিল না ঘর ছিল না কিচ্ছু ছিল না তারা নবীর দরবারেই থাকতেন দিন রাত নবীর বাড়ি থেকে যা আসতো তাই মেহমান বাড়ি হতো কিতাব এসেছে কিছু কিছু আসহাবে সুফা সাহাবাদের এই পরনার কাপড়টা তো ছোট ছিল নবীর সামনে টেনে ধরে বসে বসে আহা একটু উঁচুতে উঠে গিয়ে নবীর দরবারে আদবের খেলাফ না হয়ে যায় সুবহানাল্লাহ বললেন না আজ জোরে বলা গেল না আসহাবে পেটে খোদা পিপাসিত অবস্থায় কিন্তু নবীর হুকুম মানা তো ফরজ নবীর হুকুম মানা কি ফরজ উনি হাতে নিয়ে আসহাবে সুফাতে পান করেন বড়টা খোদা পান হয়ে গেল নবীর দরবারে চলে এলেন নবী পাক এবার বলেন নিজে পান করো সিয়ারুল মিন হায়াতিস সাহাবা এসেছে উনি এবেন নিজে পান করছেন পেট ভরে গেল পিপাসা কেটে গেল পাত্রটা ছেড়ে দিলে নবী বলে আরো পান করো উনি আরো পান করছেন আবার পাত্র বার করলে নবী বলে আরো পান করো হযরত আবু হুরায়রা বলে ইয়া রাসূলুল্লাহ যে আল্লাহ পাকের কুদরতি হাতে আমার জান সে আল্লাহর নামে শপথ করে বলছি শরীরে আর পান করার মতন সামান্য পরিমাণ জায়গা নেই কিন্তু উনি প্রথমে থেকে ভেবেছিলেন যদি নবী আমাকে বলে আমি একাই শেষ করে ফেলব কিন্তু অতজন সাহাবা পান করার পরও নিজে পান করার পরও দুধ মিশে গেল জোরে বলো আর জোরে বলা যাবে না সেই আবু হুরায়রা থেকে বর্ণনা নবী বলেছেন ঈমান কাল্লা মদিনা শরীফে ফিরাবে যেমন সাপ তার গর্তে চলে আসে ঈমান তেমন মদিনা শরীফ আল্লাহ কিয়ামতের আগে ফিরাবে সেই নবীকে ভালোবাসেন সেই নবীকে ভালোবাসেন সেই রাসূলকে ভালোবাসেন আল্লাহ আমাদের কবুল করেন আল্লাহ আমাদের সুবুদ দিলেন আল্লাহ আমাদের সকলকে সেই পথের পথিক করে বলুন আমিন জোরে বলেন আমিন জোরে বলেন আল্লাহুম্মা আমিন।